গোলাপের মতো সুগন্ধি আর নলের মতো দীর্ঘ বলে রজনীগন্ধার আরেক নাম টিউব রোজ। উদ্ভিদ বিজ্ঞানীরা বলেন পলিয়ান্থেস টিউবেরোসা। যেমন স্নিগ্ধতায় তেমনি সুবাসে রজনীগন্ধা অতুলনীয়। কবি নজরুল তাই শুভ্র বসনা রজনীগন্ধাকে বলেছেন বনের বিধবা মেয়ে। সাধারণত চারা রোপণের মাস তিনেকের মাথায় রজনীগন্ধার মঞ্জরি দণ্ডে ফোটে ধবধবে সাদা ফুল। বাণিজ্যিকভাবে এ ফুলের এখন প্রচুর চাষ হয় বাংলাদেশে।